আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো যে কিভাবে অর গেট কাজ করে। দেখুন এখানে আমরা ব্রেডবোর্ডের পজিটিভ প্রান্ত থেকে একটা লাইন নিয়ে পজিটিভ প্রান্তে বসিয়েছি এবং নেগেটিভ প্রান্ত থেকে আরেকটি লাইন নিয়ে নেগেটিভ প্রান্তে বসিয়েছি। এবারে আমরা একটি অর গেট নেব, নিয়ে সেটি ব্রেডবোর্ডে স্থাপন করব। হ্যাঁ, আমরা অর গেটটি ব্রেডবোর্ডে স্থাপন করলাম। আমরা জানি যে অর গেটের ডান পাশের উপরের প্রান্তটি ভিসিসি অর্থাৎ পজিটিভ প্রান্ত এবং এটি ব্রেডবোর্ডের পজিটিভ প্রান্তের সাথে যুক্ত করলাম এবং নিচের প্রান্ত গেটের বাম পাশের নিচের প্রান্তটি জিএনডি অর্থাৎ গ্রাউন্ড, এটি আমরা ব্রেডবোর্ডের নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করলাম। এখন আমরা অর গেট বাস্তবায়নের জন্য দুটি ইনপুট নেব। দেখুন ইনপুট 1 নম্বর ইনপুট, 2 নম্বর ইনপুট এবং আমরা জানি 3য় নম্বর যেটা পাবো সেটা আমরা আউটপুট হিসেবে পাবো। এখন এই দুটি ইনপুটের মান আমরা বিভিন্ন সময় বিভিন্ন মান দিয়ে চেক করতে পারবো। এখন আমাদের গেটটি ঠিকভাবে কাজ করছে কিনা তা চেক করার জন্য আমরা একটা এলইডি নিলাম, যেটা ব্রেডবোর্ডে যুক্ত করলাম। এটার নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করলাম এবং পজিটিভ প্রান্তটি ব্রেডবোর্ডের এখানে যুক্ত করলাম, যার ফলে এই পাশাপাশি 5টি লাইন পজিটিভ লাইন হিসেবে কাজ করবে। এখন আমরা গেট থেকে যে আউটপুটটি পেলাম সেটি এই 5টি লাইনের যে কোনো একটি লাইনে যোগ করলাম। এখন আমাদের যে দুটি ইনপুট, এই ইনপুট দিয়ে আমরা চেক করব এলইডির মাধ্যমে যে আমাদের সার্কিটটি ঠিকভাবে কাজ করছে কিনা। আমরা অর গেটের ট্রুথ টেবিল থেকে দেখতে পাই যে 2টি 0 হলে শুধু আউটপুট 0 হয়, তাছাড়া যে কোনো একটি মান 1 হলে আউটপুট 1 হয়। সেহেতু আমরা প্রথমে একটির মান 1 এবং আরেকটির মান 0 দিয়ে চেক করব। আমরা মান বসিয়েছি, এবারে আমরা পাওয়ার বাটন অন করব। দেখুন বাল্বটি জ্বলতেছে, তার মানে আমাদের সার্কিটটি ঠিকভাবে কাজ করছে। এবারে আমরা দুটি মানে 0 দিব। দেখুন বাল্বটি অনেকক্ষণ ধরে জ্বলছে। এবারে দুটি মান 0 দিব, দিয়ে দেখব আমাদের সার্কিটটি ঠিক আছে কিনা। দুটি মান 0 যখন দেব অর গেটের ক্ষেত্রে, তখন আমাদের আউটপুট 0 হবে, অর্থাৎ এলইডিটি জ্বলবে না। আমরা পাওয়ার সুইচ দিলাম, দেখুন এলইডিটি জ্বলতেছে না, তার মানে আমাদের সার্কিটটি ঠিকভাবে কাজ করছে। আমাদের টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।